শুনুন, বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা, কবি শামসুর রহমান। নক্ষত্রপুঞ্জের মতো জলজলে পতাকা উড়িয়ে আছো আমার সত্তায়, মমতা নামের প্লুত প্রদেশে শ্যামলিমা তোমাকে নিবিড় ঘিরে রয় সর্বদাই। কালো রাত পোহানোর পরের প্রহরে শিউলি শৈশবে পাখি সব করে রব, বলে মদন মোহন তর্কালঙ্কার কি ধীরোত্তর স্বরে প্রত্যহ দিতেন ডাক তুমি আর আমি। অবিচ্ছিন্ন পরস্পর মমতায় লীন ঘুরেছি কাননে তার নেচে নেচে, যেখানে কুসুম কলি সবই ফোটে চোটে অলি ঋতুর সংকেতে। আজন্ম আমার সাথী তুমি, আমাকে স্বপ্নের সেতু দিয়েছিলে গড়ে পলে পলে, তাই তো ত্রিলোকে আজ সুন্দর জাহাজ হয়ে ওরে আমারই বন্দরে। গলিত গাছের মতো জলে ফাতনা দেখে দেখে রঙিন মাছের আশায় চিকন ছিপ ধরে গেছে বেলা, মনে পড়ে কাঁচি দিয়ে নকশা কাটা কাগজ এবং বোতলের ছিপি ফেলে সেই কবে আমি হাসি খুশির খেয়াবে পৌঁছে গেছি রত্নদ্বীপে কম্পাস বিহনে। তুমি আসো আমার ঘুমের বাগানেও, সে কোন বিশাল গাছের কোটর থেকে লাফাতে লাফাতে নেমে আসো, আসো কাঠবিড়ালির রূপে ফুলগো মেঘমালা থেকে চকিতে ঝাঁপিয়ে পড়ো ঐরাবত সেজে। সুদূর পাঠশালার একান্নটি শতত সবুজ মুখের মতোই দুলে দুলে ওঠো তুমি, বারবার কিংবা টুকটুকে লঙ্কা ঠোঁট টিয়ে হয়ে কেমন দুলিয়ে দাও স্বপ্নময়তায় চৈতন্যের দা। আমার এ অক্ষিগণকের মধ্যে তুমি আঁখি তারা, যুদ্ধের আগুনে মারির তাণ্ডবে প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে, বারো বনিতার নুপুরের নিক্ষণে বনিতার শান্ত ঘৃণার ধিক্কারে নৈরাজ্যের এলো ধাবারি চিৎকারে সৃষ্টির ফাল্গুনে। হে আমার আঁখি তারা, তুমি উন্মিলিত সর্বক্ষণ জাগরণে। তোমাকে উপরে নিলে বলো কি থাকে আমার, ১৯৫২-এর দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আছো সগৌরবে মহিয়সী, সে ফুলের একটি পাপড়িও ছিন্ন হলে আমার সত্তার দিকে কত নোংরা হাতের হিংস্রতা ধেয়ে আসে। এখন তোমাকে নিয়ে খেংরার নোংরামি, এখন তোমাকে ঘিরে খিস্তি খেওরে পৌষ মাস, তোমার মুখের দিকে আজ আর চায় না তাকানো। বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা, ধন্যবাদ।